ছোট ছোট পাখি খেতেলাম কত বড় পাখি এদেরকে মারতেছি, তারপর ওই জায়গায় গিয়ে এসে বসে, মানে এদের মৃত্যু ভয় নাই। তো এটা মসৃণ করার জন্য 2000 কিলোমিটার পর্যন্ত খুবই যত্নের সাথে মায়ের হাতের পিটুনিতে ছিল। একটু সময় লাগছে অ্যাডজাস্ট হতে, যদি অ্যাডজাস্ট হয়ে যেতে পারি। দিনাজপুর থেকে সানি আমারে বললো যে ভাইয়া বাজিরিগার পাখি কলমি শাকের ডগা খেতে খুব ভালোবাসে। তো এটা শোনার পর আমি খুব সারপ্রাইজ হলাম। আজকে আমি বাজার থেকে অনেকগুলো কলমি শাক নিয়ে আসছি। তো আপনাদের ভাবি এগুলো দেখে চিল্লাচিল্লি আমার সাথে, হ্যাঁ শাক কাটা ছিলা এই সেই, বুঝেন তো মেয়ে মানুষ কেমন, একটু কাজ করতে হবে, একটু কষ্ট করতে দেখে চিল্লাচিল্লি করে। এই শাক নিয়ে আসছি মূলত পাখিদের জন্য। তো ওদেরকে বুঝিয়ে বললাম খাঁচেও পাখি বাইরেও পাখি। এটাই তো বলতেছি, দাঁড়াও আমরা এখনো পেয়ারা খাইনি, তোরা খাইতে চলে আসছি। বড় হয়ে গেছে পেয়ারা, একটা বড় পেয়ারা হয়ে গেছে। তো যাই হোক, ওদেরকে এখন একটু কেটে কুটে দিব, দেখি খায় কিনা। যদি খায় তাহলে ওদের প্রতিদিন খাবারের সাথে এই পুষ্টিকর কলমি শাক থাকবে, আর যদি না খায় তাহলে আর কি করার আছে ভাই। অনেকে আমাকে ফেসবুকে ইউটিউবে ব্লগ দেখে বলেছে ভাইয়া এই পাখিগুলা কি ছেড়ে দেওয়া যায় না, পাখি তো মুক্ত বাতাসে উড়বেই করবে। কিন্তু কথা হচ্ছে অনেকের সাথে খোঁজ খবর নিয়ে দেখলাম এই পাখিগুলো যদি আমি ছেড়ে দেই ওদের মরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। কিভাবে? কারণ কাক আসবে, চিল আসবে, ওদেরকে ছো মেরে খেয়ে ফেলবে, কারণ ওরা উঠতে এক্সপার্ট না। এই জাতটাই বাংলাদেশে তৈরি করা হয়েছে শুধুমাত্র খাঁচায় পালার জন্য। তারপরও আমি দেখি খোঁজ খবর নিয়ে। আর সবচাইতে বড় কথা, এই পাখিগুলা আমার না, এই পাখিগুলা আমানত হিসেবে আমার কাছে আছে। আর এর যে পিঁপড়া চলে আসছে, এই বাসায় অনেক পিঁপড়াগুলো আগে দূর করতে হবে। আরেকজনের আমানত এই পাখি, তো সেই আমানতটা আমি তার অনুমতি ছাড়া ছেড়ে দিতে পারি না, তাই না? যদি এই পাখিগুলো ছেড়ে দিলে ভালো হয়, পাখিটা কি হবে? মহাপতঙ্গ মানুষ হেলিকপ্টারে গেলে ক্যামেরা উপরের দিকে উঠে, আর তুমি উঠেছো নিচে। আমি খুঁজে পাইতেছিলাম না। আর যাক পার্সোনাল ক্যামেরাম্যান হিসেবে কাজ করছে নিতু। তুমি এগুলো খেয়াল রাখবা, যদি ওরা এগুলা খায় তাহলে আরো কেটে কেটে দিও। হ্যাঁ, সানি যেহেতু বলছে, আর সানি তো অনেক দিন ধরে পাখি পালে, সানি তো আর না বুঝে বলে নাই। দিনাজপুরের সানি, আর সাথে ওদের পরিচিত কমন খাবার সেগুলো একটু দিয়ে দিই। পিঁপড়া এসে ওদের সবগুলা খাবার নিয়ে যেতেছে, এটা কোনো কথা? পাখিগুলোর উচিত পিঁপড়াগুলোর বন্ধ খাওয়া ফেলা। আর নিতু তুমি আমার একটু মনে করে দিও, ওদের পাখির খাবার আছে, খাবার শেষ প্রায়। এইখানে দিয়ে দিই। এইখানে পুঁই শাক গুলো অনেক বড় বড় হয়ে গেছে। আই নিতু, পুঁই শাক কিসের সাথে ভালো লাগে? শুটকি, মাংস, মাছ নাকি? পুঁই শাক গুলো কাটতে হবে, কেটে ওদের ভাষ্য যে মাংস দিয়ে খেতে হবে। এইটাই মনে খাওয়ার জন্য আসছে, দেখো খাওয়া যায় কিনা। ছোট ছোট পাখি খেতেলাম, এদের কত বড় পাখি। এই পাখির আমি কেমনে খেতে, এই পাখির খেতে গেলে তো আমারই বাসাতে বের করে দিবে। কেচি নিয়ে গেছে পেয়ারা কাটতে, চিন্তা করে দেখছেন অবস্থা। ঢাকায় ছোট থেকে বড় হয়েছে ফার্মের মুরগির মতো, সে কেচি দিয়ে ও তুমিও ফার্মের মুরগির মতো বড় হয়েছো। তারা কেচি দিয়ে পেয়ারা কাটবে না তো কি দিয়ে পেয়ারা কাটবে? এই গাছে ও আম হইছে, এই গাছে যে আম হইছে এটা তো জানতাম না। হ্যাঁ এই দেখো, এই যে একটা আম, বাইরে ভাই, এটা তো দেখা যায় যে এমন এমন জায়গায় এমন এমন ইসের থেকে ফল বেরোচ্ছে, চিন্তারও বাইরে। এই যে আপনাদের জন্য স্পেশাল কলমি শাক, এবং সেই সাথে আপনাদের খাবার দাবার দেওয়া হয়েছে। দয়া করে সময় মতো খাবার খেয়ে নিন, ওকে? দয়া করে সময় মতো খাবার খেয়ে নিন। হ্যাঁ, রাগ করছে মনে হয় আমাদের সাথে। রাগ করছিস কেন? উল্টে সাইডে স্পাইডারম্যানের মতো বসে আছে। সকালবেলাটা আমাদের এভাবেই কাটে, পারিবারিক ভাবে বাগান ঘুরে, আড্ডা দিয়ে, দুষ্টামি করে, পাখির খাবার দিয়ে। আসলে এখানে এসে চমৎকার সময় কাটাচ্ছি, চমৎকার। এক কথায় আল্লাহর কাছে অসংখ্য কৃতজ্ঞতা যে আল্লাহ আমাকে বুদ্ধি দিয়েছে এই বাসাটায় আসার, এবং ফাইনালি চলে আসছি। কিন্তু এখানে থাকাটা কিছু কিছু ব্যাপারে খুব মুশকিল একটা ব্যাপার হয়ে যাচ্ছে। এক নম্বর সমস্যা, মশা, প্রচুর মশা, পিঁপড়া, এবং গেরিলা টাইপের মশা, গেরিলা টাইপের পিঁপড়া। আমি এদেরকে মারতেছি, তারপরও ওই জায়গায় গিয়ে এসে বসে।
মানে এদের মৃত্যু ভয় নাই, এটা তো সমস্যা ভাই। ভয় থাকতে হবে, ভয় থাকা জরুরি। এই পিঁপড়ার মশারে কে বুঝাবে ভয়ের কথা? মানে এরা মারলেও আসে। আর 2 নম্বর সমস্যা হচ্ছে রাত্রেবেলা আপনাদের ভাবি ভয় পায়, এটা একটা সমস্যা। এখন তার এই ভয় কাটানোর জন্য কি করা যেতে পারে সেটাই আমাকে ভাবতে হচ্ছে। আমি ভয় পাই না। হ্যাঁ, ও ভয় পায় না, ও সাহসী, কিন্তু ফার্ম না। এই হচ্ছে পেয়ারা, সব আমরা এখন খাবো। এই তো কাঁচা রয়ে গেছে নিতু। ও না, পাকাই, ছোট পাকা, ছোট পাকা বড় পাকা, ছোট পাকা বড় পাকা, ছোট পাকা বড় পাকা। ইপি, কেমন লাগে এই পেয়ারাগুলো? অনেক ভালো, তুমি খালি ব্যাটারি আনতে ভুলে যাও। আরে কথা বলতেছি পেয়ারা নিয়ে, তুমি আসছো ব্যাটারি কিসের সাথে? কি পান্তা ভাতে কি? গতকাল পর্যন্ত এখানে 2টা বাইক ছিল, সেখান থেকে একটি বাইক কমে গিয়ে আমার একটা বাইক হয়ে গেল। ভাবতেই খারাপ লাগে। আসলে একজন বাইক প্রেমী হিসেবে আমি সবসময় চেয়েছি আমার পার্কিংয়ে সকল ধরনের বাইক থাকবে, অ্যাটলিস্ট প্রিমিয়ার সেগমেন্টের সবগুলো স্পোর্টস বাইক, সেই সাথে ডার্ট বাইক। একটা সময় ছিল যখন আমার পার্কিংয়ে 4-4টা বাইক ছিল। যাই হোক, সেই দিনগুলো আবার ফিরে আসবে সেই কামনাই করছি, এবং সেই কামনা থেকে এখন থেকে নিয়মিত আবার আপনাদেরকে ব্লগ দেওয়া শুরু করেছি। পাখিগুলো একটু খবর নেই, তারা ওই কলমি শাকের ডগাগুলা খেয়েছে কিনা। তোমরা খেয়েছো? ইয়েস, এই যে এইখানে রেখেছিলাম, সবগুলা খেয়ে ফেলেছে। থ্যাংক ইউ সানি আমাকে এই আইডিয়াটা দিয়েছে যে ভাইয়া বাজিরিগর পাখি কলমি শাকের ডগা খেতে পছন্দ করে, এবং সেটা অ্যাপ্লাই করলাম, হয়ে গেল। আপনারা যারা বাজিরিগর পাখি পালেন, আপনাদেরও যদি কোনো আইডিয়া থাকে এই বাজিরিগর পাখির জন্য, সেটা অবশ্যই আমাকে শেয়ার করবেন। আপনাদের সবার হেল্প নিয়েই এই সুন্দর বাসাটাকে আমি আরো সুন্দর রাখতে চাই। আবার এটাও ঠিক, যত বেশি বাইক তত বেশি প্যারা। আমি আসলে চেয়েছি যে কিছুদিন প্যারামুক্তভাবে থাকি, একটা বাইকে কন্টিনিউ করবো এবং ব্লগে অনেক বেশি মনোযোগ দিব, কারণ আমার বিশ্বাস আমি আপনাদেরকে আরো সুন্দর, আরো তথ্যবহুল ব্লগ উপহার দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে এবং প্রচুর স্টাডি করতে হবে। পনেরোশো কিলোমিটার হয়ে গেল এবং আবার ইঞ্জিন অয়েল পরিবর্তন করলাম, এবং আমি আমার এই বাইকে ইঞ্জিন অয়েল হিসেবে ব্যবহার করছি র্যাপসল। এবং এই র্যাপসল ব্যবহার করার পিছনে সবচেয়ে বড় যে কারণ, লিকোমুলির বর্তমানে যে দাম, শুধুমাত্র লিকোমুলি না, মতুল, শেল, প্রত্যেকটা ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলের দাম অনেক বেড়ে গেছে। সেই চড়া বাজারের মধ্যে এই ইঞ্জিন অয়েলটা মোটামুটি একটু কমের মধ্যে পেলাম, এবং এই ইঞ্জিন অয়েলের ব্র্যান্ডটা একেবারে নতুন আসছে, যার কারণে দামটাও কম। এটা হচ্ছে মিনারেল, যেটার দাম 550 টাকা। আর ব্রেকিং পিরিয়ডে অবশ্যই আপনারা যেই বাইকটাই চালান না কেন মিনারেল ইঞ্জিন অয়েলটা ব্যবহার করবেন। আর সিনথেটিক বা সেমি সিনথেটিক ব্যবহার করতে পারেন, তবে সেটা আমার মনে হয় 5000 কিলোমিটার পর ব্যবহার করাটাই সবচাইতে ভালো। আর ব্রেকিং পিরিয়ডে প্রতি 500 কিলোমিটার পর 2000 কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন অয়েল পরিবর্তন করাটা খুবই জরুরি। একটা বাইক প্রথম দিকে একটু হার্ড থাকে, তো এটা মসৃণ করার জন্য 2000 কিলোমিটার পর্যন্ত খুবই যত্নের সাথে বাইকটা চালাতে হয়। আমি আমার এই হোন্ডা CB150X বাইকটিকে অনেক যত্ন করে চালাচ্ছি, শুধু একটাই কারণ, ফর বেটার ট্যুর অ্যান্ড বেটার মোটোব্লগ। আপনি যে ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ব্যবহার করেন না কেন, অবশ্যই সেই ইঞ্জিন অয়েলটা অরিজিনাল হতে হবে। সমস্যা হচ্ছে আমাদের দেশে ডুপ্লিকেট ইঞ্জিন অয়েলের অভাব নাই, মোটামুটি প্রত্যেকটা ব্র্যান্ডেরই কপি হয়। তো সেই জায়গাটায় র্যাপসল মানে বাজারে নতুন আসছে, যার কারণে আমি এর উপর আস্থা করতে পারছি। তো র্যাপসলের পারফরমেন্স সম্পর্কে যতটুকু বলতে পারি, খুব আহামরি ভালো না, আবার খারাপ না। আপনার দামও কম,
এই 550 টাকা এই বাজারে যদিও আজ থেকে বছর খানেক আগে যদি হতো তাহলে হয়তো বা এই ইঞ্জিন অয়েলের দামটা 400 টাকা হতো। তো মোট কথা কম টাকার মধ্যে যতগুলা ব্র্যান্ড বাংলাদেশে আছে যেগুলা বর্তমানে একটু কমে পাওয়া যায় 550 টাকা বা আশেপাশে, তার মধ্যে এই ইঞ্জিন অয়েলটা যথেষ্ট ভালো। এবং এই র্যাপসল কিন্তু আপনারা সবাই কম বেশি জানেন মোটোজিপিতে হোন্ডার সাথে পার্টিসিপেট করে এবং হোন্ডার অফিসিয়াল একটা ব্র্যান্ড, এবং এই ব্র্যান্ডটা মূলত স্পেনের, কিন্তু এই ব্র্যান্ডটা এখন ইন্ডিয়াতে তৈরি হচ্ছে, যার কারণে এত কমে 550 টাকায় বাজার দিতে পারছে। এছাড়া আরেকটাও কারণ আছে কম টাকায় বিক্রি করার জন্য, সেটা হচ্ছে যে মার্কেটিং পলিসি। তারা পাবলিসিটি করার জন্য, মানুষকে জানানোর জন্য এই ইঞ্জিন অয়েলটা একটু কম টাকায় বিক্রি করছে। হয়তোবা ভবিষ্যতে দাম বাড়তে পারে, এখন কবে বাড়বে সেটা আমি জানি না। কোয়ালিটিফুল ইঞ্জিন অয়েলের কথা যদি বলি তাহলে বাংলাদেশে সবচাইতে এগিয়ে থাকবে হচ্ছে মতুলের 300B। এক কথায় অসাম। মতুলের 300B যদি ফ্রান্সেরটা পান জোস, যদি ইন্দোনেশিয়ারটা পান সেটাও জোস। এই একটা ইঞ্জিন অয়েল যেটা আমাকে কখনোই নিরাশ করেনি, স্পেশালি যারা রেভ করতে পছন্দ করেন 300B ইউজ করলে আপনার ইঞ্জিন কখনোই রেভে ক্লান্ত হবে না। এরপর যদি আমি বলি তাহলে হচ্ছে লিকুমুলি ফুল সিনথেটিক। লিকুমুলি ফুল সিনথেটিক হয়তোবা 300Bর মতো হাই পারফরমেন্স হাই ইন্ডিকে ওইভাবে হয়তোবা আপনাকে খুশি করতে পারবে না, কিন্তু আপনার মিড রেঞ্জে সে আপনাকে অসাধারণ ফিল দিবে এবং সাউন্ড ওরে জোস, সাউন্ড সেই লেভেলে স্মুথ হয়ে যায়। এখন এই র্যাপসল আমি আমার সিবিআর এর ব্রেকিং পিরিয়ডের পরে ব্যবহার করেছি র্যাপসলের সেমি সিনথেটিক 10W30। র্যাপসলের 10W30 অবশ্য সিনথেটিক পাওয়া যায় না, যার কারণে আমি র্যাপসল 10W30 সেমি সিনথেটিকটাই ব্যবহার করেছিলাম আমার হোন্ডা সিবিআর এ। খুব আহামরি না, তবে কোনোভাবে খারাপ বলা যাবে না। অ্যাজ পার এস প্রাইস যথেষ্ট ভালো বলা যায়। যাক, আজকে 2-3 দিন পর দিন থাকতে থাকতে বাসে আসলাম এবং নিতু খুব খুশি হয় আমি যদি সন্ধ্যার আগে বাসে আসি। এদিকে মাগরিবের আজানও দিয়ে দিছে। হলো বাবা, চাবি নিয়ে আসো বাবা, গেটের চাবি নিয়ে আসো। আসসালামু আলাইকুম। যখনই বাসায় এই সময়টায় ব্যাক করি তখনই ছোটবেলার একটা স্মৃতি মনে পড়ে যায়। তখন ক্লাস 1, 2, 3, 4, 5-এ পড়তাম। ওই সময়টায় আমাদের খেলার সময় ছিল বিকেলের আসরের নামাজের পর এবং বাসায় ব্যাক করতে হতো মাগরিবের নামাজের পর। কোনো কারণে যদি মাগরিবের আজান থেকে একটু লেট হয়ে যায় তাহলে ঠিক এভাবেই গেটের সামনে দাঁড়িয়ে থাকতে হতো অনেকক্ষণ। তারপর তো ঘরের ভিতর ঢোকার পর মায়ের হাতের পিটুনি তো ছিল। আমরা যারা 90 কিডস, আমাদের ছোটবেলার স্মৃতিগুলো অন্যরকম। আসলে কি বলবো, কত ধরনের যে খেলা আমরা খেলতাম সেই বিকালবেলাগুলো, বরফ পানি, টিল এক্সপ্রেস, আরো নানা ধরনের খেলা। সবগুলা খেলার কথা নাম বলতে গেলে পুরো 2 ঘন্টা সময় লাগবে এই খেলার শুধু নামই বলতে গেলে। এই যে বাইকের যে ব্রেকিং পিরিয়ড শুধুমাত্র যে ইঞ্জিনটাকে ফ্রি করা তা কিন্তু না, অ্যাডজাস্ট করা। একটি বাইকের সাথে একটা মানুষের অ্যাডজাস্ট হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক তেমনই এই যে বাসায় আসছি, নতুন বাসায়, এই বাসাটার সাথে আমার অ্যাডজাস্ট হওয়া এবং নিতুর নাফির অ্যাডজাস্ট হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তাই একটু সময় লাগছে অ্যাডজাস্ট হতে। যদি অ্যাডজাস্ট হয়ে যেতে পারি তাহলে তো কথাই নেই, এই বাসাটায় থেকে যাব অনেক বছর। আর নেগেটিভ কথা নাই বললাম। তো বন্ধুরা, এখানে আজকের ব্লগটি শেষ করছি। দোয়া করবেন যেন অ্যাডজাস্ট করতে পারি আপনাদের সাথে, যেন অ্যাডজাস্ট করতে পারি নিজের সাথে, যেন অ্যাডজাস্ট করতে পারি রেগুলার ব্লগের সাথে। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলুট।